হ্যাঁ হ্যালো ভাই, কি মারতেছেন? টিআইজি 2 ইঞ্চি 2 ইঞ্চি কি পাস মারতেছেন? ক্লাব পাস। ফ্ল্যাট পাস। হ্যাঁ ভালো হয়েছে মোটামুটি। তো এই যে 2 ইঞ্চি যত মারতেছেন, এটা রোড গ্যাপ কত হয়? 4 mm। 4 mm। হ্যাঁ ঠিক আছে। আর এই যে ফ্ল্যাট মারতেছেন, ফ্ল্যাট কোড নাম্বার কত? S2 প্লাস। S2 ফ্ল্যাট। হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ ঠিক আছে, মারেন। মাশাআল্লাহ, মার ভালো হইতেছে। ঠিক আছে, মারেন।